হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য একটি হেলদি ড্রিঙ্কস রেসিপি শেয়ার করতে এসেছি। এখন তো সিজন চেঞ্জ হচ্ছে, ঠান্ডা থেকে গরম পড়ছে, ফলে প্রত্যেক ঘরে ঘরে কিন্তু সর্দি কাশি দেখা দিচ্ছে। এই সর্দি কাশি থেকে সহজেই যাতে আমরা ছুটকারা পেতে পারি বা মুক্তি পেতে পারি, সেই জন্যই আমি আজকে এই ড্রিঙ্ক রেসিপিটা নিয়ে এসেছি। এখানে আমি নিয়ে নিয়েছি 4 কাপ জল। এই জল গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিলাম 8 থেকে 10টি তুলসী পাতা। এবার দেব দারচিনি। এখানে আমি এই সরু দুটো দারচিনি নিয়েছি। তোমাদের কাছে এই দারচিনিগুলো না থাকলে যেই দারচিনি তোমাদের হাতে কাছে পাবে সেটাই ব্যবহার করতে পারো। আর নিয়েছি 8-10টা গোটা গোলমরিচ, 10-12টা নিয়েছি লবঙ্গ। এবার দিচ্ছি দুটো এলাচ, ছোট এলাচ দিলাম দুটো। আর দিলাম 1 টিস্পুন জোয়ান, এখানে কাঁচা জোয়ানটা দিচ্ছি। আর দেব সামান্য পরিমাণে গুড়। গুড় কিন্তু সর্দি কাশির পক্ষে খুবই উপকারী। এবার এগুলোকে আমি হাই ফ্লেমে 15 থেকে 20 মিনিট ফুটিয়ে নেব। যতক্ষণ না জল প্রায় 2 কাপ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এই জল ফুটিয়ে নেব। প্রায় 20 মিনিট হয়ে গেছে। এই দেখো জল কিন্তু অনেকটাই কমে গেছে, অর্থাৎ আমার ড্রিঙ্কটি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে নেব। এই কাড়া বা ড্রিঙ্কসটি যদি এই সিজন চেঞ্জের সময় সকালে বিকেলে দুবার 1 কাপ করে খাওয়া যায়, তাহলে কিন্তু সহজে ঠান্ডা লাগে না। আর যাদেরও সর্দি কাশি লেগেছে তাদেরও খুব তাড়াতাড়ি এই সর্দি কাশি কমে যায়। আশা করছি তোমাদের আমার এই রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুর সাথে শেয়ার করো, লাইক করো আর আমার পাশে থেকো সবসময়।